আসসালামু আলাইকুম। আজকে এমন চমৎকার একটা হচ্ছে ভিজিআর ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার দেখাবো, যেটা হচ্ছে খুবই স্মুথলিভাবে কাজ করতে পারেন। যে ভাইয়া এবং আপুরা চেয়েছে অনেক ভালো একটা হেয়ার ড্রায়ার, একটু দেখতে প্রিমিয়াম এবং লাক্সারিয়াস পরা হবে, লং টাইম ইউজ করতে পারেন, তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা খুবই চমৎকার, আমার কাছে বেসিক্যালি অনেক ভালো লেগেছে। এটা ডিসি মোটর, এটা হচ্ছে 1200 থেকে 1600 ওয়াট পর্যন্ত কার্যকরী, আর এটা হট অ্যান্ড কোল্ড এবং মিক্স অপশন, তিনটেই অপশন আছে। তো যারা চেয়েছেন একটু লাক্সারিয়াস, একটু প্রিমিয়াম সেগমেন্টের নিজে ইউজ করার জন্য পার্সোনালি, তাদেরকে বলবো এই হেয়ার ড্রায়ারটা নিতে পারেন। যারা হচ্ছে লং হেয়ার, চুলটা একটু লম্বা আছে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা খুবই চমৎকার ও খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যারা এত ইউনিক এবং ভালো ভালো প্রোডাক্ট নিতে চান, তারা আমি বলবো এটা দ্রুত অর্ডার করে ফেলেন, স্টক একবারে সীমিত। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।